Assalamu alaikum everyone, welcome back to my channel. This is Tahmina Akhtar from Tahmina's Lifestyle. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আবার নতুন আরো একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ফ্রিজ আমি কিভাবে অর্গানাইজ করেছি সেটাই। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল। পাশে থাকা বেল আইকনও অবশ্যই প্রেস করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো এইখানে আমি কিভাবে ফ্রিজটা অর্গানাইজ করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে আমার স্যামসাংয়ের একটি ফ্রিজ। তো এইখানে আমার উপরে যে ডিপ ফ্রিজার রয়েছে মানে যেটা নো ফ্রস্ট সেটা আপনাদের সাথে শেয়ার করছি প্রথমে। তো এটা এখন আমি ওপেন করে দেখাচ্ছি। তো এই যে হচ্ছে আমার ডিপ ফ্রিজারের যে জিনিসপত্র রাখার মানে ওই চেম্বারে যা যা রেখেছি এখানে এই যে দেখুন এভাবে আমি অর্গানাইজ করেছি। আমার ডিপ ফ্রিজারের মানে এটা কিন্তু বেশি বড় না। তো এখানে আমি কোনো ধরনের মাছ মাংস বা কিছুই রাখি না। এখানে আমার প্রয়োজনীয় মশলা বা ফ্রোজেন করে যা যা রাখি তাই রয়েছে। তো এইখানে দেখুন প্রথমে এই উপরে এটা কিন্তু বরফ করার জন্য। আর এই জায়গায় কিন্তু এই যে এখানে আইস কিউব রেখেছি। এটা হচ্ছে একটা আইস কিউব। তো আইস কিউব রেখে দিয়েছি, যদি দরকার হয় তাহলে কাজে লাগবে। আর এখানে এটা আমি তাল ফ্রোজেন করে রেখেছি। তো এটা প্রায় 1 বছর হয়েছে ফ্রোজেন করে রেখেছি। আর এইখানে এটা হচ্ছে বিট লবণ। তো এটার মধ্যে বিট লবণ রেখেছি। আর এর মধ্যে হচ্ছে টক দই রেখেছি। আর এটা হলো চালের গুঁড়া। তো চালের গুঁড়াও আমি ডিপ ফ্রিজারে সংরক্ষণ করে রাখি। এটা প্রায় 1 বছরের মতো ভালো থাকে। তারপর এখানে তার পেছনে রয়েছে এই যে এটাও একটা টক দই। তো টক দই বিভিন্ন কাজে লেগে যায়, তো হঠাৎ করে লাগলে তো পাওয়া যায় না, তো সেজন্য ফ্রোজেন করে রেখে দেই। আর এখানে তার নিচে এই যে এখানে এটা হচ্ছে বেসন। তো বেসনও কিন্তু ডিপ ফ্রিজারে রেখে দিলে প্রায় 1 বছর 6 মাসের মতো ব্যবহার করা যায়, কোনো সমস্যা না। এমনি রাখলে কিন্তু বাইরে পোকা ধরে যায়, সেক্ষেত্রে কিন্তু ডিপ ফ্রিজে রাখতে পারেন, ভালো থাকে। তো আমি বিভিন্ন ধরনের মশলা আসলে ডিপ ফ্রিজে রেখে দিই, এতে মশলাটা ঝরঝরাও থাকে আর ভালো থাকে, অনেক দিন ব্যবহার করা যায়। তারপর এখানে এটা সরিয়ে নিলে এই যে এটা হচ্ছে বাটার রেখেছি। আর এখানে এটা হচ্ছে আইসক্রিম। আর এটা হচ্ছে একটা খেজুরের গুড়। তো আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছিলাম। তো খেজুরের গুড় এটাও রেখে দিয়েছি, যখন শীত ছিল তখন কিনে তারপর ফ্রোজেন করে রাখলাম। আর এখানে এই যে বললাম তো এই যে মশলা রেখেছি, এটা হচ্ছে গোলমরিচ গুঁড়া। তো এটা রেখে দিয়েছি। তারপরে এখানে এই ঝুড়িটা ডিপ ফ্রিজারে রেখে দেই। তো এখানে বিভিন্ন ধরনের জিনিসই রয়েছে। তো এখানে আমি নামিয়ে দেখাচ্ছি। এখানে কফি রয়েছে, তারপর পাপরিকা পাউডার, তারপর জিঞ্জার পাউডার, তারপর গার্লিক পাউডার এগুলো রয়েছে, ইস্ট রয়েছে, কফি পাউডার রয়েছে, কোকোয়া পাউডার রয়েছে, বিভিন্ন ধরনের জিনিস আমি ফ্রোজেন করে রাখি, যেহেতু পাউডার জাতীয় তো নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য এখানে রেখে দিয়েছি। আর এখানে আমার আছে এটাও হচ্ছে খেজুরের গুড়, আমি ডিপ ফ্রিজারে রেখে দিয়েছি। আর এই যে এই একটা অপশন আছে আমার ফ্রিজে। তো এটা দিয়ে বাড়ানো কমানো যায়, যদি বেশি ঠান্ডা করতে হয় তখন বাড়াতে হয়, আবার কমালে কমানো যায়। তো এই সিস্টেম রয়েছে। আর এই ফ্রিজটায় আমার বেশি ময়লা হয় না, খুব সহজেই পরিষ্কার করা যায় আর খুব সহজে আমি পরিষ্কার করে ফেলতে পারি। আর এই যে এইখানে আমি যে একটা চেম্বার দিয়েছে, তো এখানে গুঁড়া মশলাগুলো রেখে দিই। এখানে এই যে রেডিমিক্স মাংসের মশলাগুলো রেখে দিয়েছি। এটার মধ্যে কাবাবের মশলা ছিল, সেটা শেষ হয়ে গেছে। এটার মধ্যে হলো মুরগির মশলা। তো মুরগির মশলা রেখে দিয়েছি। আর এটা হচ্ছে গোলমরিচ গুঁড়া। আর এটার মধ্যে হচ্ছে জয়ফল জয়ত্রী। তো এটা বাইরে থাকলে পোকা ধরে, তো সেজন্য আমি ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে এখানে রয়েছে যাবতীয় বিভিন্ন ধরনের কর্নফ্লাওয়ার, তারপরে তান্দুরি মশলা, তারপরে এই যে চিকেন একটা মিক্স রয়েছে, তারপরে বিভিন্ন ধরনের বেকিং সোডা। তো আর এটা হচ্ছে নর্মাল চেম্বার। তো নর্মাল চেম্বারে আপনাদেরকে দেখাচ্ছি খুলে। নর্মাল চেম্বারে রেখেছি আমি এখানে এই যে ফ্রেশ রুমের একটা ফ্রেশ রুম লেখা। তো এই পার্টে আমি রেখেছি বিভিন্ন ধরনের বাবুর জন্য চকলেট, তারপরে কাঠবাদাম জাতীয় জিনিস। তো এটা
টান দিয়ে খোলা যায়। তো এখানে বিভিন্ন ধরনের বাবুর চকলেট রয়েছে, বিভিন্ন ধরনের চকলেট, তারপরে আমার চিকেন স্টক, বিফ স্টক, তারপরে এখানে একটা চিজ রয়েছে। তো এখানে একটা চিজ রয়েছে। তো এখানে এই যে নাটস রয়েছে, বিভিন্ন ধরনের নাটস। তো এইখানে প্রথমে দেখিয়ে দিচ্ছি, এটা সরিয়ে তারপর দেখাচ্ছি। এটা হলো জেলি। তো জেলিটাও আমি নর্মাল ফ্রিজারে রেখে দিয়েছি। আর এটা ফালুদা মিক্স ছিল, একটা বক্সে রেখে দিয়েছি। তারপর এখানে রয়েছে চিলি ফ্লেক্স রেখে দিয়েছি, পেস্তা বাদাম, তারপরে রয়েছে কাজু বাদাম, তারপর আমন্ড, তারপর চীনা বাদাম যা রয়েছে। ওষুধপত্র যদি থাকে ফ্রিজে রাখার দরকার হয় তখন আমি রেখে দেই, ভালো থাকে এটা অনেক দিন। তো রেখে দিয়েছি। তো ফ্রেশ রুমে এটা রেখে দেই। আর এই হচ্ছে আমার ফ্রেশ রুমের অবস্থা। তো এইখানে রেখে দিলে জিনিসপত্র ভালোই থাকে, অনেক দিন ভালো থাকে। তো তার নিচে এই যে এখানে একটা টেম্পারেচার কন্ট্রোল লেখা, এটা দিয়ে টেম্পারেচার আর কি কন্ট্রোল করা যায়। তারপরে এখানে উপরের একটা সেলফে আমি রেখেছি এই যে রুটি বানিয়ে রাখার জন্য রুটি বক্সটা রেখেছি। আর কি আমার বিভিন্ন ধরনের ম্যানেজ করে জিনিসগুলো রাখতে হয়। ফ্রিজটা তেমন বড় না, তারপর আমি মানে জায়গা বাঁচিয়ে রাখি সব কিছু। তার পেছনে আমি এই যে জিরা গুঁড়া করে রেখেছিলাম, এই যে জিরা গুঁড়া। তারপরে রয়েছে আমার জেলি। তো তান্দুরি করলে সেটা দেওয়া হয়, বেশি খাওয়া হয় না আমাদের, তো এটা ফ্রোজেন করে রেখেছি। তারপর এখানে গুঁড়া পাউডার, মানে মিল্ক পাউডার যেটা বলে সেটা, এই যে। তো খুলে দেখাচ্ছি। গুঁড়া দুধ আসলে ফ্রোজেন করে রাখলে ভালোই লাগে, আর এটা ঝরঝরা থাকে আর টাটকা থাকে। তো আপনারা করে দেখতে পারেন। তো এটা রেখে দিয়েছি, এটা অনেক দিন ভালো থাকে। বাইরে রাখলে দেখা যায় দলা পেকে যায় বা নষ্ট হয়ে যায়, এটা নষ্ট হওয়ার কোনো ভয় নেই। তারপরে আমি রেখেছি এই যে আদা রসুন বাটা। তো এই বক্সে আমি আদা রসুন বাটা, যেটা সব সময় ব্যবহার করি, যখন তখন লাগলে এটা ইউজ করি। আর একটা আমার ডিপ ফ্রিজারে রেখে দিয়েছি ওই ফ্রিজটায়, তো সেটাতে আপনাদের দেখিয়েছি। তারপর এখানে বিভিন্ন ধরনের খাবার লাগলে আমি বক্সে করে রেখে দিই। আমি কখনোই খাবার খোলা রাখি না, তাতে ফ্রিজে দেখা যায় যে গন্ধ ছড়িয়ে যায় আর ফ্রিজটাও একটা খারাপ একটা গন্ধ আসে। তো এখানে লেবুর একটা বক্স রেখে দিয়েছি। তারপরে এখানে তাল রান্না করেছিলাম, তাল রেখে দিয়েছি। আর এখানে এই বক্সটায় আমি রেখে দিয়েছি কাঁচামরিচ সবসময় আমি এভাবেই রাখি। তো এভাবে এই যে দেখুন, একটা টিস্যু নিচে দিয়েছি, তারপরে কাঁচামরিচ রেখেছি, তার উপরে কিন্তু একটা এই যে টিস্যু দিয়ে দিয়েছি, তাহলে আর নষ্ট হওয়ার চান্স থাকে না, প্রায় অনেক দিন ভালো থাকে। তো এভাবে কাঁচামরিচ রেখে দিয়েছি, আপনারাও রাখতে পারেন। তারপরে এখানে আবার একটা গুড়ের বক্স। তো গুড় অনেকগুলো কিনে রেখেছিলাম, আর কি খাওয়া হচ্ছে না, দেখি খাবো। এখন তো আবার শীতের প্রায় সময় চলে আসছে। তো এখানে এই যে কিশমিশ রেখে দিয়েছি, তারপরে দেখুন আরও বাদাম, তারপরে এখানে নাড়ু ছিল, তো নাড়ু রেখে দিয়েছি। তারপরে এই যে সাহিরের চকলেট, তারপরে এখানে কিছু মেডিসিন আছে, তো রেখে দিয়েছি। তার নিচে এই যে ময়েস্ট ফ্রেশ জোন, তো এটার মধ্যে আমি সবজি, তারপরে প্রতিদিনের সবজি যদি রান্না না করি তো রেখে দিই। তো এখানে এখন রাখা আছে। আর এটার মধ্যেও কিন্তু গুড় রয়েছে। আর এখানে রয়েছে টমেটো, এটাও আমরা যে বাজার থেকে যে ব্যাগগুলো পাই সিনথেটিক কাপড়ের, তো সেইগুলোর ভিতরে রেখে দিয়েছি। তো এখানে টমেটো আছে, লেবু, তারপরে আরও আছে গাজর, বিভিন্ন ধরনের সবজি রয়েছে। তো এইভাবে আমি এই যে নিচে আরও একটা কাপড় দিয়েছি, তো কাপড়টা মানে এই ব্যাগ দিয়েছি, ব্যাগের মতো একটা দিয়ে তারপরে এই সবজিগুলো রাখি আর পরিষ্কার রাখি। তো এখানে এই হচ্ছে আমার সবজি রাখার বক্স। আর এটা হচ্ছে পুরো এই সাইডের লুকটা, ফ্রেশ রুম থেকে শুরু করে এই যে ময়েস্ট ফ্রেশ জোনটা পর্যন্ত দেখিয়ে দিলাম এভাবে। আর আমি এর মধ্যে মানে সেলফগুলোর মধ্যে কিন্তু কোনো পেপার জাতীয় কোনো কিছুই দেইনি, এইভাবেই রাখি, এভাবেই পরিষ্কার রাখি। তো তার পাশে এই যে দরজাটার কাছে যেই সেলফগুলো থাকে, তো এগুলোর মধ্যে প্রথমে এই যে
পানি পানি রয়েছে। আর এইখানে রয়েছে হলো পেঁয়াজ বেরেস্তা। তো এই যে পেঁয়াজ বেরেস্তা বেশি করে রেখে দিই, তারপর যখন লাগে তখন ইউজ করি, এটা তো আপনারা জানেন। তো এখানে বাবুর এই যে মামপট বা ফিডার এগুলো রেখে দিয়েছি, কারণ এগুলো ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিলে শুকনা থাকে আর ভালো থাকে। তারপরে এই যে ডিমের চেম্বারে ডিম রেখেছি, এটা তো দেখতেই পেলেন। আর এইখানে এই যে ছোট্ট একটা সেলফ রয়েছে, তো এখানে আমি বিভিন্ন ধরনের সস রেখেছি। এখানে এই যে ঝোলা গুড়, এটা রেখেছি ঝোলা গুড়। এটাও ওই শীতের সময় কিনেছিলাম আর খাওয়া হয়নি, তো যত্ন করে রেখে দিয়েছি, পরে হয়তো বা খাবো। এখানে সয়া সস, বারবিকিউ সস, ফিশ সস, চিলি সস, তারপরে ওয়েস্টার সস, মানে সস জাতীয় যত যা আছে সব এগুলোর মধ্যে রাখি। তো এই যে এটার মধ্যে এগুলো রেখেছি। তো এই যে নর্মাল ফ্রিজারে রেখে দিয়েছি যা যা, আর ডিপ ফ্রিজারে যা রেখেছি তা তো দেখালাম। তো আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, এবং আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনও অবশ্যই প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।